সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের ক্লাসের মধ্যে আমরা হাজির হয়েছি। আজকে বরাবরের মধ্যে আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কানেক্টর। তাহলে আজকে কানেক্টর কি? ইংরেজিতে কথা বলার সময় বা কোনো বাক্যের মধ্যে তোমার চলমানতা অথবা যৌক্তিক প্রাসঙ্গিকতা বজায় রাখার জন্য আমরা কিছু ওয়ার্ড বা ফ্রেজ ব্যবহার করে থাকি। সেই ওয়ার্ড বা ফ্রেজগুলোকে আমরা বাক্যের সেন্টেন্স কানেক্টরস বা লিঙ্কার্স বা লিঙ্কিং ওয়ার্ডস বলতে পারি। তাহলে যেমন ধরো অ্যান্ড হতে পারে, দেয়ারফর হতে পারে, ইন স্পাইট অফ হতে পারে, ফর এক্সাম্পল হতে পারে, আর অনেক। আজকে আমরা যে কানেক্টরগুলো পড়বো সেটা হচ্ছে কোনো বাক্যের মধ্যে বৈসাদৃশ্যমূলক তুলনা যদি বলে তাহলে সেই কানেক্টরগুলো ব্যবহার করে। তাহলে আমরা নোটসের মাধ্যমে জেনে নেব এবং পরবর্তী উদাহরণের মাধ্যমে আরো একটু পরিষ্কার হওয়ার চেষ্টা করবো। তাহলে আমরা নোটসে যাই। নোটের মধ্যে দেখা যাচ্ছে আমরা লিখেছি এখানে বৈসাদৃশ্যমূলক তুলনা বোঝাতে নিচের কানেক্টরগুলো ব্যবহৃত হয়। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে দেখা যাচ্ছে ইনস্টেড লেখা আছে, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি বাট লেখা আছে, ইয়েট লেখা আছে, স্টিল লেখা আছে, হোয়ারস লেখা আছে, দো, অলদো, ইভেন দো লেখা আছে, ডিসপাইট লেখা আছে, ইন স্পাইট অফ লেখা আছে, however, all the same লেখা আছে, সর্বশেষ nevertheless, nonetheless লেখা আছে। দেখেন উদাহরণের মধ্যে আমরা একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। প্রথম উদাহরণটা দেখো সুপ্রিয় শিক্ষার্থী, মাঝখানে এখানে গ্যাপ দেখা যাচ্ছে। প্রথমে লেখা হয়েছে হি ডাজ নট স্টাডি এট অল, সে মোটেও পড়ালেখা করে না। একটা গ্যাপ, ড্যাশ, হি কিলস হিজ টাইম, তাহলে সে পড়ালেখা না করার পরিবর্তে সে তার সময়কে নষ্ট করে। তাহলে এখানে আমরা ইনস্টিড কানেক্টরটা ব্যবহার করতে পারি। দ্বিতীয় নম্বর উদাহরণ তোমরা দেখো। দ্বিতীয় নম্বর উদাহরণের ব্যাপারটা হচ্ছে প্রথমে যদি কোনো বাক্য ইতিবাচক বা ধনাত্মক বা পজিটিভ কোনো কিছু কথা বলা হয়, তাহলে পক্ষান্তরে দ্বিতীয় বাক্যটি যদি তোমার নেগেটিভ বলা হয় বা নেতিবাচক বলা হয়, সেই ক্ষেত্রে তোমার অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি বা বাট, এই কানেক্টরগুলো আমরা ব্যবহার করতে পারি। তাহলে এখানে কি দেখা হলো? আই অলওয়েজ হেল্প হিম ড্যাশ, আমি তাকে সবসময় সাহায্য করি। হি মিসবিহেভস উইথ মি, সে আমার সাথে বাজে আচরণ করে। পক্ষান্তরে সে আমাদের সাথে কি আচরণ করে? বাজে আচরণ করে। সেইগুলো এখানে গ্যাপের মধ্যে আমরা অন দ্য আদার বা অন দ্য কন্ট্রারি বসিয়েছি। তৃতীয় নম্বর বাক্যটিও ঠিক একই, বৈসাদৃশ্যমূলক তুলনা বোঝাচ্ছে সেখানে। দ্য বয় স্টাডিড হার্ড, তাহলে বাক্যের মধ্যে আমরা যৌক্তিক চলমতা বজায় রাখার জন্য সে অনেক কঠোর পড়াশোনা করলো কিন্তু সে ব্যর্থ হলো। বাট হি ফেইল্ড, নেগেটিভ একটা ইফেক্ট আসার কারণে এখানে বাট বসেছে। দ্বিতীয় এরপরের উদাহরণে চলে আসে আমরা। হি ওয়াকড ফাস্ট, সে অনেক হাঁটলো, ফুল স্টপ, এখানে গ্যাপ। হি কুড নট রিচ স্কুল ইন টাইম, তাহলে হাঁটা সত্ত্বেও সে স্কুলে সঠিক সময়ে যেতে পারেনি। তাহলে এখানে ইয়েট বা স্টিল ব্যবহৃত হবে। তা সত্ত্বেও সে অনেক দ্রুত হাঁটলো, তা সত্ত্বেও সে স্কুলে সময় মতো পৌঁছতে পারলো। এরপরের উদাহরণে থেকে আমরা ইউ অলওয়েজ হেল্প ইউর ব্রাদার্স, তুমি তোমার ভাইকে সম্প্রদায় সাহায্য করো, ড্যাশ দে ডোন্ট লাইক ইউ, পক্ষান্তরে কিন্তু তারা তোমাকে পছন্দ করে না। অথচ, তাহলে এখানে অথচ অর্থে ওয়েল বা হোয়ার্স ব্যবহার হচ্ছে, অথচ তারা তোমাকে পছন্দ করে না, সেজন্য আমরা এখানে ওয়েল বা হোয়ার্স বসিয়েছি। এরপরের উদাহরণে হচ্ছে হি ইজ অনেস্ট, দ্বিতীয় বাক্য, এর আগে হচ্ছে রিচ, তাহলে এখানে যদিও অর্থে ব্যবহৃত হয়েছে সেজন্য আমরা এখানে অলদো বা দো বসিয়েছি। অলদো দ্য ম্যান ইজ রিচ, যদিও মানুষটি ধনী, হি ইজ অনেস্ট, সে সব। সর্বশেষ এরপরে প্রতি উদাহরণ দেখি, হি ওয়েন্ট আউট, সে বের হয়ে গেল, উইদাউট এ আমব্রেলা, ছাতা ছাড়া। যদিও ওর থেকে ইভেন দো বসবে, ইট ওয়াজ রেইনিং হ্যাভিলি, যদিও খুব বৃষ্টি পড়ছিল সে বের হয়ে গেছিল ছাতা ছাড়া। লাস্ট পরবর্তী উদাহরণ নেওয়া হচ্ছে শুধু হার্ড ওয়ার্ক লেখা আছে, কঠোর পরিশ্রম, হি কুড নট সাকসিড, তাহলে কঠোর পরিশ্রম সত্ত্বেও সে পৌঁছাতে পারলো না। তাহলে এখানে দুইটা কানেক্টর ব্যবহার করবে, একটা হচ্ছে ডেসপাইট আর একটা হচ্ছে ইনস্পাইট অফ। তাহলে ইনস্পাইট অফ মানে হচ্ছে সত্ত্বেও, ইনস্পাইট অফ হার্ড ওয়ার্ক, কঠোর পরিশ্রম করা সত্ত্বেও হি কুড নট সাকসিড, সে সফল হলো না। এর পরবর্তীতে উদাহরণে দেখা যাচ্ছে ইউ কুড নট ডু ওয়েল ইন দ্য এক্সামিনেশন, তুমি পরীক্ষায় ভালো করতে পারো না। তারপরে দেখা যাচ্ছে ইউ উইল বি প্রমোটেড, কিন্তু সে পরীক্ষায় ভালো করতে পারলো না কিন্তু তাকে প্রমোশন দেওয়া হবে। তাহলে যাই হোক, এই অর্থে এখানে হাউএভার বা এনি হাউ কানেক্টরগুলো ব্যবহৃত হয়েছে। তাহলে পরবর্তী সর্বশেষ দুটো উদাহরণের মধ্যে আমরা চলে আসি। ইট ইজ গ্যাপ, ওয়েদার ইউ গো দেয়ার অর নট, তুমি সেখানে যাও বা না যাও একই কথা। তাহলে ইট ইজ অল দ্য সেম, একই কথা অর্থে এখানে অল দ্য সেম ব্যবহৃত হয়েছে।
এটা একই কথা তুমি সেখানে যাও বা না যাও। সর্বশেষ উদাহরণের মধ্যে আমরা চলে আসছি। তাহলে হি ওয়াজ সিক বিফোর হিজ এক্সামিনেশন, সে তার পরীক্ষায় খুব অসুস্থ ছিল, কিন্তু তা সত্ত্বেও এখানে নেভারথেলেস বা আমরা ননথেলেস বসাতে পারি, হি ডিড ওয়েল ইন দ্য এক্সামিনেশন, সে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে। তাহলে শিক্ষার্থীরা এখানে দেখা গেল কানেক্টর একটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা অনেক ভয় পেয়ে দেখো, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজকের ক্লাসে আমরা যে কানেক্টর নিয়ে আলোচনা করছি, বিশেষ করে বই সাদৃশ্যমূলক তুলনাগুলো কিভাবে ব্যবহৃত হয় সেটা তোমরা বাসায় চর্চা করার চেষ্টা করবে। বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সেখানে নিয়ে চর্চা করবে। আমরা আগামী ক্লাসে কানেক্টর নিয়ে আরো বেশি আলোচনা করব। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সুন্দর জীবনের প্রত্যাশা করে আজকের ক্লাস আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।